বাসায় যেতে পেরে আমি অনেক আনন্দিত, তাই আমার ওই ভয়গুলো সব চলে গেছে। আর আমি আসলে অনেক খুশি বাসায় যেতে পেরে। হ্যাঁ, এমন ভয় পাইছিলাম যখন ভূমিকম্প হয়েছিল, কিন্তু বাসায় যেতে পেরে আমি অনেক আনন্দিত, তাই আমার ওই ভয়গুলো সব চলে গেছে। আর যদি মারা যায় তাই আমি অ্যাটলিস্ট ফ্যামিলির সাথে মারা যেতে চাই, এভাবে একা একা হলে থেকে না। আমি অনেক হ্যাপি বাসায় যেতে পারি। আমি বাসায় যাব ওই ভেবে অনেক খুশি ছিলাম, ওই জন্য আমি ভালোভাবেই ঘুমাইতে পারছি, মানে আমার কোনো অসুবিধা হয়নি। না, ওটা আসলে আল্লাহর উপর ছেড়ে দেওয়া, মানে হায়াত থাকলে আমি বেঁচে যাব। আর এই তো, এইটা আসলে বিষয়টা ভালোই সিরিয়াস। আমার মনে হয় ছুটি দিয়ে তারপর হচ্ছে সবারই এসে এগুলো চেক করা উচিত, বিল্ডিংগুলো কতটা নিরাপদ। আর এই তো মোটামুটি চেক করে তারপর হচ্ছে স্টুডেন্টদের আবার ফেরত আনা উচিত, এটাই আমি মনে করি। মানে যেদিন ভূমিকম্প প্রথমবার হয়েছিল তখন হচ্ছে বাসায় যোগাযোগ করা হয়েছিল, আর দ্বিতীয়বার ভূমিকম্প আমি বুঝিই নাই, ওইটা হচ্ছে খুব একটা এফেক্টেড হয় না, মানে আমি বুঝি না। আমি ওই সময় নাস্তা করতেছিলাম টেবিলে বসে, বাট বুঝি না। আমার ফ্যামিলি অনেক হ্যাপি যে আমি বাসায় চলে যাচ্ছি। আর এই তো এটাই, মিড এক্সাম আছে আমার, এই ছুটিটা শেষ হয়ে আমার মিড এক্সাম আছে, তো আমার পড়াশোনাগুলো একটু প্রিপারেশন নিয়ে রাখা লাগবে। আর হচ্ছে মুভি দেখবো, অনেকগুলো গল্পের বই জমে গেছে, সেই গল্পের বইগুলো পড়বো। আর বাকি ফ্রেন্ডসদেরও ছুটি হয়ে যাচ্ছে, ওদের সাথে হ্যাং আউট করবো।